হাই বন্ধুরা, আমার নাম পুকো আর আপনারা দেখছেন পুকো স্টার মিমিক্রি চ্যানেল। সো বন্ধুরা, আজকে কিছু ডিফারেন্ট টাইপের মিমিক্রি আপনাদেরকে শোনাতে চলেছে আমার এই ভিডিওটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকে বিভিন্ন ধরনের পশু পাখির ডাক। তো পশু পাখি ডাক এটা ভুল বললাম। ফার্স্টেই যখন কোনো বাচ্চা ছোট থাকে, বাচ্চা যখন কান্না করে কেমন কাঁদে, বিড়াল বিড়াল কীভাবে ডাকে, তারপরে কাক কীরকম ডাকে, এটা হলো কাকের ডাক। এরপরে ডাকতে এরপরে ছোটো কুকুর ছানাকে যখন আমরা আঘাত করি কিংবা হচ্ছে যখন কোনো একটা কুকুরকে আমরা আদর করি তখন কীরকম তার রিয়াকশান, তার গলার ভয়েস কীরকম, সেই কুকুরটাই যখন আবার রেগে যায় তখন কীভাবে, কিছুটা এরকম। তারপরে এবার ব্যাং যখন সাপ যখন ব্যাংকে ধরে তখন কীরকম আওয়াজটা হয়, কিছুটা এরকম। এবার ছাগল তার ডাকার স্টাইল কীরকম, ছাগল কীভাবে চিৎকার করে, আর যেটা মানে মেল হয় তার কিরকম, কিছুটা এরকম। এবার গরুর ডাক এরকম, তো গরুর ডাক হয়ে গেল। এবার কোকিল কিভাবে ডাকে, এইভাবে। বন্ধুরা, এবার হাতির ডাক সেটা চেষ্টা করছি একটু, যদি হয় তো আপনারা জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? হাতি কীভাবে ডাকে, কিছুটা এরকম। যখন মোরগ মুরগির পিছনে দৌড়োয় তখন কীরকম করে দৌড়োয় আর কীরকম করে চিৎকার করে, যখন মুরগিকে আমরা খাবার দিই আর মুরগি খাবার খায় আর ধীরে ধীরে টক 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 এরকম আওয়াজ করে। কিছু পাখি এরকম ডাকে, ভিডিও শেষে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন পশু পাখি বা হচ্ছে কার ভয়েসটা আপনাদেরকে ভালো লেগেছে। আর আমি যদি আরও নতুন নতুন মিমিক্রি এইভাবে আবিষ্কার করতে পারি তাহলে আমি আপনাদেরকে সেগুলো করে শোনাবো আমার এই চ্যানেলের ভিডিওতেই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাওয়ার আগে। আর সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই, লাভ ইউ অল।